বন্ধুরা আজ আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। তো থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো আজকে একটি এয়ারডপসের আনবক্সিং করা হবে। সেটা হচ্ছে এই যে বোট এয়ারডপস 138। তো এর অনেক ভালো দিক অনেক খারাপ দিকও রয়েছে এবং এই আমি প্রায় এক সপ্তাহ হলে ইউজ করছি এবং অনেক কিছু কনসও কিন্তু আমি এর মধ্যে নোটিস করেছি। সেই সব কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বরাবরের মধ্যে আপনারা দেখছেন ইঞ্জিনিয়ার টেকনোলজির সঙ্গে আমি সৌম্যদীপ আপনাদের সাথে আছি। চলুন শুরু করা যাক। সো বন্ধুরা এই হচ্ছে আমাদের সেই অ্যাকচুয়াল বক্স এবং বক্সের ওপর সাইডে যদি দেখেন লেখা রয়েছে এয়ারপডস 138, এখানে একটা বোটের লোগো, গেট সেট প্লে এবং কিছু স্পেসিফিকেশান দেওয়া রয়েছে, যেমন ইনস্টাওয়েক এন পেয়ার টেকনোলজি রয়েছে, লাইটনিং ব্লুটুথ 5.0 সাপোর্ট রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। বক্সের এই সাইডে বোটের লোগো, ব্যাক সাইডে কায়রার ছবি এবং 650 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করেছে, সেটা কিছু স্লিপ টেকনোলজি ইউজ করেছে, তাছাড়া 13mm ড্রাইভার ইউজ করা যে এইসব দেওয়া রয়েছে। তাছাড়া এই সাইডে কিছু স্পেসিফিকেশান আছে, ওপর সাইডে সেরকম কিছু নেই, ব্যাকের সাইডে নেই। তো এই হচ্ছে আমাদের সেই অ্যাকচুয়াল বোটের এয়ারপডস, সেটা আমি পরে আসছি। দেখা যাক বক্সে আমাদের আর কী কী দেওয়া রয়েছে। তো আমাদের একটা ছোট্ট বক্স দেওয়া আছে, আই থিঙ্ক এর মধ্যে আমাদের ইউএসবি যে টাইপ সি কেবিলটা সেটা দেওয়া রয়েছে। এর মধ্যে আমাদের ইউএসবি টু টাইপ সি কেবিল দেওয়া রয়েছে। তাছাড়া বন্ধুরা আমাদের একটা বড় ইউজার ম্যানুয়াল দিয়ে দিয়েছে, বড় ইউজার ম্যানুয়াল, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। তো এখন যাচ্ছি সাইডে। তাছাড়া আরেকটি ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, এর মধ্যে এদের কী কী প্রোডাক্ট রয়েছে সেই সম্বন্ধে দেওয়া আছে, তো এইগুলো চাইলে আপনারা পড়ে নিতে পারেন। এবং একটা সুন্দর স্টিকার আমাদের দিয়ে দিয়েছে, আমাদের রিড মে বিফোর ইউজ, আর এখানে একটা 1 ইয়ারের ওয়ারেন্টিও কার্ড দেওয়া রয়েছে, 1 ইয়ারের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছি বোর্ডের তরফ থেকে। তাছাড়া আরেকটি আমাদের ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে, এটা কীভাবে ইউজ করতে হয় সেই সম্বন্ধে কিছু প্রবলেম হলে। সো হ্যালো বন্ধুরা, আনবক্সিং তোমরা দেখলে, এবার সময় এসেছে একটা অনেস্ট রিভিউ দেওয়ার। তো অ্যাট দ্য ফার্স্ট যদি বিল্ড কোয়ালিটির কথা বলি, এখানে কিন্তু প্লাস্টিক ইউজ করা হয়েছে। তো প্লাস্টিকের কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো। এখানে যে গ্লসি ফিনিশ দেওয়া রয়েছে, প্রায় আমি এক সপ্তাহ হলে ইউজ করছি, দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু স্ক্র্যাচ কিন্তু ধরে গেছে। এবং এখানে একটা সুন্দর বোটের লোগো এবং 3টে আমাদের এলইডি ইন্ডিকেটার দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনি কতটা ব্যাটারি চার্জ রয়েছে এটার মাধ্যমে জানতে পারবেন। তাছাড়া ওপেনিং এবং ক্লোজিংয়ের কথা যদি বলেন, সিম্পলি হালকা পুশ করলেই কিন্তু এটা ওপেনিং হয়ে যাচ্ছে এবং হালকা সিম্পলি পুশ করলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন সিম্পলি এটা ক্লোজ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ওপেনিং ক্লোজিংয়ের ক্ষেত্রে 5 স্টার দিতে চাই, কোনো সমস্যা নেই। তাছাড়া এয়ারডপসের কথা যদি বলেন, সিম্পলি এটা আপনাদের এখান থেকে প্লাগ আউট করবেন এবং প্লাগিং করবেন, এর ভেতরে থাকা ম্যাগনেটটা সিম্পলি এটাকে ক্যাচ করে নেবে। এবং কানেক্টিভিটির কথা যদি বলেন, এখানে ব্লুটুথ 5.0 ইউজ করা হয়েছে এবং ল্যাগিং খুবই সামান্য হয়ে থাকে, যদিও আপনার ডিভাইসের উপর নির্ভর করে আপনার ডিলে হবে কি হবে না। আমার ডিভাইস রিয়েলমি 5, এক্ষেত্রে হালকা ল্যাগ দেখা যায়। গেমিংয়ের ক্ষেত্রে আমি কিন্তু ইউজ করতে পারি না। আপনার ডিভাইসে যদি এটা ডিলে না হয় তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে এটার সাথে গেমিং করতে পারবেন। তাছাড়া বন্ধুরা এর মধ্যে আমাদের ইনস্টা এন পেয়ার টেকনোলজি ইউজ করা হয়েছে, যার মাধ্যমে যখনই এটা আপনি ঢাকনাটা ওপেন করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এটা পেয়ারিং মোডে কি আপনার মোবাইলের সাথে ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে যাবে। তাছাড়া এই হেডফোনগুলো আমরা দেখতেই পাচ্ছেন, এখানে আপনাদের একটি বাটন দেওয়া রয়েছে এবং এই বাটনটাকে আপনি প্লে পজ করতে পারবেন এবং বাটনটাকে প্রেস করে থাকলে গুগল অ্যাসিস্ট্যান্টকেও কিন্তু আপনি এর মাধ্যমে চালনা করতে পারবেন। তাছাড়া এবং ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলেন, এর মধ্যে 650 mAh ব্যাটারি ব্যাকআপ দেওয়া রয়েছে। এটা আপনাদের ইউজেসের উপর ডিপেন্ড করছে। আমার ইউজেস অনুযায়ী প্রায় 5-6 দিন মতো আমার চলে যায়, যদিও যে ব্যাটারি ব্যাকআপ আমি পেয়েছি সেটা কেসের সাথে, কেস ছাড়া মোটামুটি আমরা 1 দিন মতো আরামসে চলে যাবে। কেস সাথে নিয়ে যদি বলেন মোটামুটি 5-6 দিন আপনি কিন্তু আরামসে এটাকে ইউজ করতে পারবেন। এই যে ডিজাইনটা, এই যে এয়ারডপসগুলোর ডিজাইনটা সুন্দর লাগছে, কানে লাগাতেও ভালো, কানে ভালো রকমভাবে থেকেও যাচ্ছে, কিন্তু সবার কানের জন্য এটা কিন্তু সুন্দরভাবে ফিট নাও হতে পারে। হ্যাঁ, আমার কানের ক্ষেত্রে এটা সুন্দরভাবে ফিট হয়ে গেছে এবং এই যে ডিজাইনটা, এর কারণে আমরা কান থেকে কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এর ওপরে যদি একটা রবারের ব্যান্ড থাকতো তাহলে কানের সাথে একটা আলাদা সাপোর্ট থাকতো, সেক্ষেত্রে এটা আরও ভালো রকমভাবে সিকিওর হতো, পড়ে যাওয়ার বা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনাটা কম থাকতো। এবং সাউন্ড কোয়ালিটির কথা যদি বলে, এর মধ্যে কিন্তু ট্রিপলটা খুব ভালো রকম পেয়ে যাবেন, ভোকালসও ঠিকঠাক আছে, বেসটা একটু কম আছে। আপনি যদি বেস লাভার হয়ে থাকেন তাহলে এটার দিকে যাবেন না, বেস ততটাও কিন্তু ভালো নয়। সাউন্ড কোয়ালিটি আপনি যদি মোবাইলে কলিংয়ের ক্ষেত্রে বা যেসব নর্মাল যে গানগুলো হয়, নর্মাল সং শোনার ক্ষেত্রে ইউজ করতে চান, সেক্ষেত্রে ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এর মধ্যে থাকা যে ইনবিল্ড মাইক রয়েছে সেটাও কিন্তু অনেক যথেষ্ট ভালো।
বন্ধুর সাথে কথা বলার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। আমি সুন্দরভাবেই কল করেছি এবং সে সুন্দরভাবেই কিন্তু আমার কথা শুনতে পেয়েছে। যদিও নয়েজ ক্যান্সেলেশনের কিন্তু ফিচার্স এর মধ্যে নেই, যে বাজেটের সেগমেন্টের মধ্যে এটা আসে সেক্ষেত্রে কনসিডার করাই যায় এগুলো। আর আপনার যদি বাজেটের মধ্যে হয়ে থাকেন, আমি কম সময়ের মধ্যে শুধুমাত্র কলিংয়ের জন্য একটি এয়ারডপস খুঁজে থাকেন, সেক্ষেত্রে এটা নিতে পারেন। বেস্ট বাই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। আর তাছাড়া বন্ধুরা, আপনারা অনেকক্ষণ থেকেই দেখছেন যে এখানে লেখা রয়েছে এয়ারডপস 138। তো অনলাইনে যদি আপনারা সার্চ করেন কিংবা ডেসক্রিপশন বক্স থাকা লিঙ্কে যদি ক্লিক করেন, তাহলে আপনারা দেখবেন লেখা রয়েছে এয়ারডপস 131। তো বেসিক্যালি দুটোর মধ্যে পার্থক্যটা কি? সো বন্ধুরা, এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, এটা কোনো সেরকম নয়। আমি এটা অফলাইন থেকে কিনেছি এবং এর অফলাইন যত ভেরিয়েন্ট আছে সব কিন্তু 138 নামেই আছে, এবং অনলাইন যেসব ভেরিয়েন্টগুলো আছে সেগুলো 131। দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, সেম জিনিস, সেম কালার ভেরিয়েন্ট রয়েছে, অলমোস্ট সেম। সিম্পলি খালি একটা অফলাইনের জন্য আলাদা মডেল নাম্বার, অনলাইনের জন্য আলাদা মডেল নাম্বার। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, দুটোই কিন্তু সেম প্রোডাক্ট। যেখানে যেটা প্রাইস কম পাবেন সেখানে নিতে পারেন। আর এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে দেবেন। আমি আমার চ্যানেলে এরকমই আনবক্সিং রিলেটেড, টেকনোলজি রিলেটেড ভিডিও আপলোড করেই থাকি। আর প্রত্যেক ভিডিও শেষে একটা কথাই বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বদা আমার চ্যানেল আমাকে এবার জুড়ে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। স্টে অ্যাট হোম, টেক কেয়ার, বাই।